মেয়েদের কোনো শখ থাকতে নেই, মেয়ে মানেই পরাধীন। জীবন তো এক মেশিন। মেয়েদের কোনো স্বপ্ন থাকবে না, থাকবে না কোনো ইচ্ছে, থাকতে নেই তাদের ভালো লাগা, রাখবে না কোনো আশা, থাকবে শুধু অন্যের জন্য জীবন্ত মেশিন হয়ে বাঁচা। থাকতে মূল্য দিতে শেখো, হারিয়ে গেলে কেঁদেও ফিরে পাবে না। এই ছেড়ে যাওয়ার যুগেও আমি তোমার হয়ে থাকার জন্য কতই না ছটফট করেছি। ইস, তুমি যদি বুঝতে। জীবনে যত মানুষের সাথে পরিচয় হয়েছে সবাই একটা কথাই বলেছে, সবাই কিন্তু এক হয় না, বাট বিলিভ মি, দিন শেষে সবাই এক নৌকার মাঝি। দরকার নেই আমার খোঁজ নেওয়ার, আমি আজও সবার টাইম পাস, কালও হয়তো সবার টাইম পাস থাকবো। সে কখনোই জানবে না তার জন্য কতটা কষ্ট পাচ্ছি আমি এমন একজনকে ভালোবাসি যার না আছে আমাকে হারানোর ভয়, আর না আছে আমাকে পাওয়ার ইচ্ছে। আমি তোমাকে ছাড়া যদি ভালোই থাকতে পারতাম তাহলে কখনো তোমার সাথে একটু কথা বলার জন্য জোর করতাম না। ভাত খেতে বসে মুখে ভাত থাকাকালীন চোখের জল চলে আসে, সেই মুহূর্তের ভাতটুকু গিলতে না পারার কষ্ট কয়জনই বা বুঝবে। কবে যে মৃত্যু এসে বলবে তোর সময় শেষ। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলে ভালো থাকা যায় না। কিসের দুঃখ, কিসের হারানোর ভয়? এটা স্বার্থের দুনিয়া বস, এখানে কেউ কারো নয়। তার অতীত যেন ভালোবেসেছিলাম তাকে, তাও আমি হেরে গেলাম তার মিথ্যে ভালোবাসার কাছে। তুমি আমার জীবনে এমন এক জায়গায় আছো, হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে আমার শূন্যতা একদিন তোমাকে আমার থেকেও বেশি কাঁদাবে। কেন বারবার তাকে আমার কষ্টের কথা বলতে হবে? সে কি জানে না তার সাথে কথা না বলে থাকতে আমার কতটা কষ্ট হয়? আমার না ঠকালেও পারতা, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। অভিযোগ কার উপর করব? দুঃখগুলো নিজের, আর কষ্ট দেওয়ার মানুষগুলো নিজের। যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সবসময় খোঁজ নেবে, সেই তোমাকে অবহেলা করবে, এটাই বাস্তব। জীবনের প্রথম ভুল ছিল তোমার সাথে পরিচয় হওয়া, দ্বিতীয় ভুল ছিল তোমাকে ভালো লাগা, আর তৃতীয় ভুল, সেটা আমি ইচ্ছে করে করেছিলাম, সেটা হচ্ছে নিজের চেয়েও বেশি তোমাকে ভালোবেসেছিলাম। তোমাকে পেয়ে যতটা খুশি হয়েছিলাম আর থেকে দ্বিগুণ আজ কষ্ট পাচ্ছি। ভুলটা তোমার ছিল না, ভুলটা আমার। তোমাকে পাবো না জেনে বড্ড ভালোবেসে ফেলেছিলাম। একটু ভালোবাসলেও তো পারতে। তোমাকে পেয়ে যে মানুষটা নিজেকে হারিয়ে ফেলে, একবার জিজ্ঞাসা করবে না তোমার অভাবে তার দিনগুলো কিভাবে কাটছে? কোনো রাগ অভিমান অভিযোগ নেই, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। প্রিয়, যে সুখের জন্য তুমি আমাকে ছেড়ে গেছো সে সুখ যেন তোমাকে ছেড়ে না যায়, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা। রাগের মাথায় একটু ভেবে কথা বলা উচিত। রাগ শেষে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনে সব কথা গেঁথে থাকবে। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। এত অবহেলা করবি জানলে ভালোবাসি কথাটি কখনোই প্রকাশ করতাম না তোর কাছে। আচ্ছা, তুমি বলে আমাকে অনেক ভালোবাসো, তাহলে তুমি কথা না বলে কি করে থাকো? কষ্ট হয় না তোমার? তোমাকে তো বোঝাতে পারলাম না, তাই নিজেকেই বুঝিয়ে নিলাম আমি আমার যোগ্য না।
জীবনের যদি পুরো গল্পটা বলতাম প্রিয়, তাহলে তুমিও বলতে। এত হাসি খুশি থাকো কিভাবে তুমি? আমি কেন বলবো তাকে আমার সাথে কথা বলতে? সে কি জানে না তাকে ছাড়া আমার ভালো লাগে না? যোগাযোগ না থাকলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। যাকে পেয়ে ভেবেছিলাম হয়তো আর কষ্ট পাবো না, সে বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।